বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের এই টিউটোরিয়ালের বিষয় হচ্ছে কম্পিউটারের সাউন্ড প্রবলেম সম্পর্কে। আপনারা অনেকেই বলেছেন যে ভাই, আমি যখন আমার কম্পিউটারে কোনো ভিডিও অডিও ওপেন করি তখন সেটার সাউন্ড আমি শুনতে পাই না বা আউটপুটটা আমার কাছে আসে না। তো এর সমস্যাটি কী কারণে হয় বা এর সমাধান কি হবে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেন। তো আজকে মূলত এই ভিডিওতে আমরা সেটাই শিখব যে আমাদের কম্পিউটারে যদি ইনপুট বা আউটপুট সাউন্ডের কোনো সমস্যা হয় সেটি আমরা কিভাবে সমাধান করতে পারি তার এ টু জেড। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা দেখতেছেন ইউটিউব চ্যানেল আওয়াল ক্রিয়েটিভ, সাথে আছে আমি আওয়াল। তাহলে চলুন শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক কম্পিউটার স্ক্রিন। তো বন্ধুরা, আমাদের কম্পিউটারে যদি সাউন্ডের প্রবলেম হয় তাহলে আমরা 3-4টি মেথড অ্যাপ্লাই করে এই সমস্যাটি সমাধান করতে পারি। তো প্রথম যে মেথডটি খুবই একটি সিম্পল মেথড। আপনার কম্পিউটারে যখন আপনি কোনো মিউজিক প্লে করবেন, অডিও হোক ভিডিও হোক, তখন আপনি প্রথমেই দেখে নেবেন আপনার যে স্পিকারের ভলিউমটা আছে সেই ভলিউমটা ঠিক আছে কি না। যদি ভলিউমটা ঠিক থাকে তাহলে আপনি দ্বিতীয় মেথড অ্যাপ্লাই করবেন, আর যদি ভলিউমটা ঠিক না থাকে তাহলে প্রথম মেথডটি আপনি অ্যাপ্লাই করবেন। তো দেখতে হবে আমাদের ভলিউম ঠিক আছে কি না। এটা চেক করার জন্য আমাদের যে টেক্সট বার রয়েছে, টেক্সট বারের পাশে আমরা দেখতে পাবো আমাদের স্পিকার আইকন রয়েছে। তো আমরা এই স্পিকার আইকনে একটা ক্লিক করব। তো দেখেন, যখন আমি স্পিকার আইকনে ক্লিক করলাম আমার এখানে যে স্পিকারের যে লেভেলটি রয়েছে এটা কিন্তু 100% করা রয়েছে। আপনাদের যদি এটা 0 থাকে তাহলে কিন্তু আপনি সাউন্ড শুনতে পাবেন না। এর জন্য এটাকে অবশ্যই আপনাকে 100% রাখতে হবে। যদি এটাকে 100% রাখেন বা 100% থাকে, তারপরও যদি আপনার কম্পিউটারে কোনো ভিডিও অডিও প্লে করার পরে যদি সাউন্ড না আসে তাহলে আপনারা 2 নাম্বার মেথডটি অ্যাপ্লাই করবেন। তাহলে চলুন 2 নাম্বার মেথডটি দেখি। 2 নাম্বার মেথডটি হচ্ছে আমাদেরকে ডিভাইস ম্যানেজারে গিয়ে তার সেটিংসগুলো একটু চেক করতে হবে। তো এই জন্য আমরা কি করব, আমাদের কম্পিউটারে যে সার্চ বার রয়েছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করে টাইপ করব কন্ট্রোল, CONTROL। কন্ট্রোল লিখলে উপরে দিকে কন্ট্রোল প্যানেল নামে একটা অপশন চলে আসবে। আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর কন্ট্রোল প্যানেলটি আমাদের ওপেন হয়ে যাবে। তো এখানে যেমনটি দেখতে পাচ্ছেন আমার এখানে, আপনাদের হয়তো এমনটি নাও থাকতে পারে, আপনাদের হয়তো বা এরকম থাকতে পারে ক্যাটাগরি। যদি এমন থাকে তাহলে আপনারা এখান থেকে দেখতে পান ভিউ বাই, এখানে ক্যাটাগরি লেখা রয়েছে, এটাকে এক্সপ্যান্ড করবেন। এখান থেকে লার্জ অথবা স্মল সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি লার্জ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে সিস্টেমে ক্লিক করব। এই সিস্টেমে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা ডিভাইস ম্যানেজারের একটা অপশন থাকবে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের কিছু কাজ করতে হবে। আপনারা যদি এইভাবে না পারেন তাহলে আরও একটু ওয়ে রয়েছে, সেটা হচ্ছে আপনাদের দিস পিসি যে আইকনটি রয়েছে বা মাই কম্পিউটার যে আইকনটি রয়েছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করবেন। এরপর এখান থেকে প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডিভাইস ম্যানেজার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে ওপেন হবে। যদি আপনি এটাও না পারেন তাহলে আরও একটু সহজ উপায় রয়েছে, সেটি হচ্ছে আমাদের কম্পিউটার যে সার্চ বার রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে টাইপ করব ডিভাইস ম্যানেজার, DIV। দেখেন আমি শুধু DIV লিখছি, অটোমেটিক্যালি উপরের দিকে চলে আসে ডিভাইস ম্যানেজার, ঠিক আছে। তো আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডিভাইস ম্যানেজারটা আমাদের অন হয়ে যাবে। তো এটাকে আমি ফুল করে নিচ্ছি। এটা অন হওয়ার পর আপনারা দেখে নেবেন আপনাদের অডিও সেকশনগুলো কোথায় রয়েছে, অর্থাৎ খুঁজে বের করবেন অডিও আইকনটা যেখানে রয়েছে তার পাশে দেখবেন যে লেখা আছে কিনা এটা, যে সাউন্ড ভিডিও অ্যান্ড গেম কন্ট্রোলার। যদি এটা লেখা থাকে তাহলে পাশে একটা এরো বাটন দেখতে পাবেন, এটাকে এক্সপ্যান্ড করবেন। এক্সপ্যান্ড করলে আপনারা দেখতে পাবেন আপনার কম্পিউটারে এখানে কতগুলো সাউন্ড ড্রাইভ বা সাউন্ড ডিভাইস ইনস্টল করা রয়েছে। তো আপনারা যদি লক্ষ্য করেন এখানে আমার 4টি ডিভাইস ইনস্টল করা রয়েছে এবং 4টি প্রপারলিভাবে কাজ করতেছে। এখন প্রপারলিভাবে যে কাজ করতেছে এটা আমি কীভাবে বুঝলাম, যদি আপনার এই আইকনগুলোর পাশে কোনো ওয়ার্নিং সাইন থাকতো, অর্থাৎ আমাদের এরকম যদি ইয়েলো মার্ক চলে আসতো তাহলে আমরা বুঝতাম যে ওই ডিভাইসটি প্রপারলিভাবে কাজ করে না। যদি কোনো ডিভাইস আপনার এখান থেকে ইয়েলো সাইন চলে আসে তাহলে সেটাকে আপডেট করে নিতে হবে বা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে নিতে হবে। এটা কীভাবে করবেন সেটাও দেখা দিচ্ছি।
মনে করেন আমার এই ডিভাইসটি কাজ করতেছে না বা এটা দিয়ে আমার আউটপুটটা আসতেছে না বা ইনপুটটা হচ্ছে না, তাহলে আমরা এই ডিভাইসটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করব। এখান থেকে আপনার আপডেট ড্রাইভার দেখতে পাবেন, ডিসেবল ড্রাইভ দেখতে পাবেন, আরেকটা হচ্ছে আনইনস্টল ড্রাইভ। তো প্রথমে আপনি এটাকে আপডেট করে নেবেন, নেট কানেক্ট দিয়ে এটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনি এখান থেকে আনইনস্টল করে দিবেন। আর আপনি যেখানে প্রপার্টিসে ক্লিক করেন, প্রপার্টিসে ক্লিক করলে পুরো ডিটেলসটা এখানে দেখতে পাবেন মাইক্রোফোনের, অর্থাৎ আমি যে ডিভাইসটি ইউজ করতেছি তার জেনারেল কি আছে, ড্রাইভ কি রয়েছে, ডিটেলস সব কিছু দেখতে পাবেন। আপনি এখান থেকে ক্লিক করে কিন্তু আপডেট করে নিতে পারেন, ঠিক আছে, এবং এখান থেকেও আপনি আনইনস্টল করে নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে করতে পারেন, অথবা এই ফাইলটাকে সিলেক্ট করে মাউসের রাইট পাশে ক্লিক করে এই কাজগুলো করে নিতে পারেন। তো এটা করার পরেও যদি আপনার সাউন্ড সমস্যা না থাকে, ইনশাআল্লাহ এটা করার পরে যদি আপনি এখানে ইয়েলো সাইন থাকে বা ওয়ার্নিং সাইন থাকে আর আপনি যদি ঠিক করে নেন, তাহলে আপনার আর সাউন্ডের প্রবলেম থাকবে না। এরপরে যদি আপনার সাউন্ডের প্রবলেম থাকে যায়, তাহলে আপনাকে তৃতীয় মেথডটি অ্যাপ্লাই করতে হবে। তৃতীয় মেথডটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের এখানে যে স্পিকার আইকনটি রয়েছে এখানে মাউসের কাছাটি রাখবো, রাখার পর মাউসের রাইট পাশে ক্লিক করব। রাইট পাশে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ওপেন সাউন্ড সেটিং নামে একটা অপশন দেওয়া রয়েছে। যারা উইন্ডোজ 8 অথবা 7 ইউজ করেন তাদের এখানে লেখা থাকবে প্লেব্যাক ডিভাইস, ঠিক আছে। আর যারা উইন্ডোজ 10 ইউজ করেন বা উপরে ভার্সন ইউজ করেন তাদের লেখা থাকবে ওপেন সাউন্ড সেটিং। তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটি আসার পর আপনারা উপরের দিকে হাতের ডান সাইডে দেখতে পাবেন সাউন্ড কন্ট্রোল প্যানেল নামে একটা অপশন দেওয়া রয়েছে। আপনাকে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমাদের এরকম একটি নতুন করে উইন্ডোজ ওপেন হবে। তো আমি আগেরটা ক্লোজ করে দিচ্ছি। এই উইন্ডোজটা যখন ওপেন হবে তো আপনারা এখানে প্রথমে দেখতে পাবেন প্লেব্যাক। প্লেব্যাক আসার পর এখানে আপনার যতগুলো ডিভাইস ইনস্টল করা রয়েছে সেগুলো এখানে শো করাবে। তো এখানে দেখেন আমার শুধু এখানে একটা রয়েছে স্পিকার হেডফোন। তো প্রথমে আপনারা এখানে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়েলো সাইন রয়েছে, তার মানে এটা হচ্ছে আমার পরিপূর্ণভাবে কাজ করতেছে। তো এটাকে সিলেক্ট করে আপনার প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করলে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার প্রথম যে কাজটি করবেন, ডিভাইস ইউজেস একটা লেখা রয়েছে নিচের দিকে। যদি আপনাদের এখান থেকে ডোন্ট ইউজ দিস ডিভাইস এভাবে লেখা থাকে, তো এটাকে তুলে দিয়ে ইউজ দিস ডিভাইস ইনেবল করে দিতে হবে। তাহলে আপনার যে সাউন্ডের সমস্যাটি সে সমস্যাটা থাকবে না। তারপরে আপনার লেভেলে চলে আসবেন। লেভেলে দেখবেন যে এখানে আপনার ইনপুট এবং আউটপুট ডিভাইস ঠিক আছে কিনা। যদি এটাকে 0 থাকে অবশ্যই এটাকে এখান থেকে 100% করে দিবেন। আর এরপরে ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করে এটাকেও 100% করে দিবেন, করে দিয়ে ওকে করবেন। এরপরে মাইক্রোফোন রয়েছে, যদি মাইক্রোফোনের সমস্যা থাকে এখানে মাইক্রোফোনের সাউন্ডটাকে আপনার বাড়ে কমায় দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা রাখলাম। এরপরে আপনার চলে যাবেন অ্যাডভান্সে। অ্যাডভান্সে আসার পর আপনারা এখানে থেকে দেখতে পাবেন যে 64 বিট 48 গিগাহার্টজ একটা অপশন দেওয়া রয়েছে। এটাকে এক্সপ্যান্ড করবেন। এক্সপ্যান্ড করার পর আপনার সাউন্ড যদি না আসে তাহলে আপনি যে কাজটি করবেন, আপনাদের নর্মালি হয়তো বা 16 বিট 48 এটা থাকতে পারে। যদি এটা থাকে তাহলে আপনারা এখান থেকে সর্বোচ্চ যেটা দেওয়া রয়েছে সেটাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। 24-48টা সিলেক্ট করে দিলে মোটামুটি ভালো একটা আউটপুট আমরা পাবো। তো আমি এটা ইউজ করি, এটা আমি সিলেক্ট করে দিলাম। আর আপনারা এখান থেকে টেস্টে ক্লিক করে টেস্ট করে নিতে পারেন যে আসলে এটা প্রপারলিভাবে কাজ করতেছে কিনা। এরপরে এটাকে জাস্ট ওকে বাটনে ক্লিক করবেন। এরপরে রেকর্ডিং, সাউন্ড এবং কমিউনিকেশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনার রেকর্ডিংয়ে দেখলে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আপনার কতগুলো ডিভাইস এখানে ইনস্টল করা রয়েছে, ঠিক আছে। যেমন আমার এখানে রয়েছে স্যাটেরো মিক্স, মাইক্রোফোন, তারপর হচ্ছে মিক ইন ফ্রন্ট প্যানেল। বর্তমানে যেটা আমি আর ভিডিও দিয়ে এই ভিডিওতে যেটা দিয়ে রেকর্ড করতেছি সেটা হচ্ছে আমার এই মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করতেছি, এই জন্য এটা এখানে শো করাচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ডিফল্ট যে ল্যাপটপ রয়েছে ল্যাপটপের মাইক্রোফোন। এরপরে আপনি চাইলে এখানে কনফিগারে ক্লিক করে আরও কিছু চেঞ্জ করতে পারেন যেগুলো আমাদের প্রয়োজন নেই। আমি আশা করি যে এই 3টি কাজ করলে আপনার কম্পিউটারে যে সাউন্ডের প্রবলেম ছিল সেই সাউন্ডের প্রবলেম আর থাকবে না এবং প্রপারলিভাবে কাজ করবে। সর্বশেষে আপনার জাস্ট এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে তারপরে যদি আপনার কোনো ভিডিও প্লে করেন বা অডিও প্লে করেন, আপনার কম্পিউটারে যে সাউন্ডের সমস্যাগুলো ছিল ইনশাআল্লাহ সেই সাউন্ডের সমস্যাগুলো থাকবে না, সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর পরবর্তীতে আপনার কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি সেই বিষয়ের উপর আপনাদের ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।